দেখুন অত্যধিক মাত্রায় যখন এই কাশিটা হয়, তো এবার দেখুন যখন যে ক্লাইমেটটা যে চেঞ্জটা হচ্ছে, আজকে হুট করে যেমনি দেখবেন কালকে গরম ছিল, কিন্তু আজকে হুট করে যে বর্ষা হলো, বর্ষা হওয়ার পর একটা ঠান্ডা ভাবটা আসলো। তো এখানে কী হয়, যখনই শরীরের মধ্যে আপনার ইমিউনিটি পাওয়ারটা উইক থাকবে, তখনই আপনার সর্দি হওয়া, কাশি হওয়া এই সমস্যাটা থাকে। আজকে যদি দেখা যায় কোভিড পেশেন্টে, যাদের কোভিড ছিল তাদের কেন হলো কোভিডটা, মানে তার মানে ওদের লাংসে যে ইফেক্টটা করেছে বা আপনার ইমিউনিটি পাওয়ারটা যে উইকটা রয়েছে, তাদের জন্য আজকে সর্দি কাশি হওয়াটা এটা কিন্তু একটা কমন ডিজিজ হয়ে গেছে। ধরুন আমার কাছে কালকেই একটা পেশেন্ট এসেছিল, তার কিন্তু হুট করে কাশিটা হলো, কিন্তু ওষুধ দেওয়ার পরও কাশিটা কমছে না। তার পিছনে কারণটা আমি দেখলাম, আমি খুঁজে বার করলাম, যেটা আমরা বলি না বারবার যে আমরা রোগের মূল কারণটা জানার চেষ্টা করি যে কেন এটা হয়। তো সেখানে দেখা গেল কি তার কোভিডে পজিটিভ ছিল কোভিডের সময়, কিন্তু এই কারণের জন্যে তার ইমিউনিটি পাওয়ারটা উইক আছে, আর লাংসে যে ইফেক্টেডটা ছিল এখন ওষুধ খাওয়ার পরও কিন্তু কাশিটা কমছে না। তো কাশি যদি আপনার দীর্ঘদিন হয়ে থাকে, তো আপনাকে আমি বলে রাখি, আপনার বাড়ির পাশে আজকে যদি বলা হয় কি আপনার যে তুলসী পাতা, তুলসী যে পৌধাটা রয়েছে, গাছ যেটা রয়েছে, সেখানে আপনি 10খানা তুলসী পাতা যদি ভালো করে ধুয়ে যদি চিবিয়ে যদি খেতেন, তো আমি আপনাকে চ্যালেঞ্জ করতে পারি কি আপনার কোভিড হতোই না। ঠিক আছে, এইবার দ্বিতীয় নাম্বার যেটা রয়েছে, সেখানে আপনি এটা বলতে পারেন কি যে দীর্ঘদিন ধরে যে আপনি কাশি নিয়ে যে সমস্যাটা ভুগছেন, বা যখনই একটু ক্লাইমেটটা চেঞ্জ হয়ে যায় তখনই যদি কাশিটা হয়, আপনি তুলসী পাতা ব্যবহার করুন না, সেখানে আপনার অনেক ইমপ্রুভমেন্ট হবে। এছাড়া অবভিয়াসলি ট্রিটমেন্টটা আছে, যদি এরকমও দেখা যায় অনেক সময় কি কাশি যদি দীর্ঘদিন হয়ে থাকে, আজকে টিবি হওয়ার সিমটমস কিন্তু হচ্ছে কাশি। অনেক সময় দেখা যায় কি কাশিটা বন্ধই হচ্ছে না, ভালো ভালো ওষুধ খাওয়ার পরও যদি কাশি হচ্ছে, তো টিবি সিমটমসটাও হতে পারে। এবার এদের যদি রিপোর্ট না যদি করা হয়, তাহলে আপনি বুঝতে পারবেন না কি ওনার সমস্যাটা কোন জায়গা আছে। তো আমি এইটুকু বলতে পারি, আপনি তুলসী পাতাটা ব্যবহার করুন, তুলসী পাতা খেলে আপনার অনেকটা ইমপ্রুভমেন্ট হবে। তারপর যদি না হয়, তাহলে আপনার দরকার আছে একটু ট্রিটমেন্ট নেওয়ার।